গুড্ডু ট্রেনে বসে তার দিদার বাড়ি যাচ্ছিল, কিন্তু তার শরীর খারাপ থাকায় সে ট্রেনের মধ্যে বমি করতে থাকে। ট্রেনের মধ্যে দুষ্টু লোক থাকে, এটা দেখে বোকাঝোকা করতে থাকে গুড্ডুকে। দুষ্টু লোকটি ট্রেন থেকে সমুদ্রের মাঝখানে গুড্ডুকে ফেলে দেয়। সমুদ্রই পড়ে গুড্ডু জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে সে দেখে না বিশাল বড় হাঙর তার দিকে তেড়ে আসছে। মুন্না ভয় পেয়ে পালাতে শুরু করে আর এক জায়গায় চুপ করে বসে পড়ে। কিছুক্ষণ পর গুড্ডুর কাছে ছোট ছোট মাছ আসে, তারপর কাঁদতে মাছেদের সবকিছু খুলে বলে। ছোট মাছগুলো গুড্ডুর দুঃখ শুনে সব সাহায্য করতে চায়। তারা সবাই মিলে হাঙরটির সাথে যুদ্ধ করে হাঙরটিকে তাড়িয়ে দেয়। এরপর ছোট মাছগুলো আর গুড্ডু আনন্দ করতে থাকে। কিন্তু তখনই সমুদ্রে একটা বিশাল জাল নেমে আসে, আর সেই জালে ডলফিন আর তার মা সহ সেই জালে আটকে পড়ে। কিন্তু গুড্ডু দেখতে পেয়ে হাল ছাড়ে না, সেই জাল কেটে ডলফিনদের মুক্ত করে।